বলো। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার আসলাম একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে এই একটা কফি মেশিন। এটা কোম্পানিটা হচ্ছে কারিক। এটা অত্যন্ত পপুলার একটা কোম্পানি। এই মেশিনটা আমরা কিনেছিলাম অলমোস্ট 6 ইয়ার্স। এর আগে একটা গল্প বলিনি, সেটা হচ্ছে আমি হলাম আপাতমস্তকে চা, কফি, এসপ্রেসো, ক্যাপাচিনো, ক্যামেমিল টি খাওয়ার একটা লোক। ক্যামেমিল টি অনেকে হয়তো চিনবেন না। এটা হচ্ছে অনেকটা আমাদের দেশের কদম ফুলের মতো ছোট ছোট। এটা চায়ের কাপে দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার। এটা বিশেষ করে অর্গানিক রেস্টুরেন্টগুলো পাওয়া যায়। তাই হোক, আমার সহধর্মী অর্থাৎ আমার ওয়াইফ, উনি হচ্ছেন বিপরীত। উনি আবার এগুলা কফি, চা, টি এগুলো কিছু পছন্দ করেন না, যার ফলে আমাকে মাঝে মাঝে বলে দেয়, কিন্তু নিজের থেকে কোনো কিছু তৈরি করে না। কোনো ফ্রেন্ড সার্কেল, ভাবিদের বাসায় গেলে যখন ওরা খুব মজা করে চা বানায়, খাই, প্রশংসা করি, ভালোই লাগে। মনে মনে বলি যে আমি ঘরে যদি আমার যে হতো। এই কথাগুলো কিন্তু 6 বছর আগে। যাই হোক, এই কফি মেশিনটা আনার পরে এটা ওয়ান টাইম, এখানে অনেকে জানেন, এখানে ওয়ান টাইম একটা কফি দিয়ে এটা ক্লোজ করি দিলে কফি মেশিনটা হয়ে যায়। এটা আনার পরে আলহামদুলিল্লাহ আমার সাথে সাথে আমার ওয়াইফ উনিও খাওয়া শুরু করছে। আর উনার খাওয়াটা হচ্ছে অত্যন্ত হেলথি, অর্থাৎ নো সুগার, নো ক্রিম, নো মিল্ক, ব্ল্যাক কফি, ডাইরেক্ট ব্ল্যাক কফি। তো সে খাওয়ার উচ্ছলায় এখন আমরা দুইজনে বসে সকালে বা বিকালে যখন সুযোগ পাই কফি পান করি, ফ্যামিলির কথা বলি, ভালো। তো আমাদের এই কফি মেশিনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে আজকে 2 দিন আগে। কি হয়েছে জানি না, তবে 6 বছর সার্ভিস দিছে এই কোম্পানিটা, ভালো। তাই বাধ্য হয়ে আমরা আর একটা কিনে আনলাম। এটা হচ্ছে নিনজা কোম্পানি। তো মূলত এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। তাহলে দেখুন এটার ভিতরে কি আছে। এটা এখনো ফুল ওপেন করা হয় নাই, এখন খুলবো আমরা, দেখতে থাকুন। উপরে এটার ক্যাটালগ আছে কিভাবে ইউজ করবেন। সম্ভবত অ্যাসেম্বল করতে হবে কীভাবে, ওইটাও দেওয়া আছে। এরপরে এই একটা জিনিস, এটা আমরা ছবিতে দেখেছি। এটা হচ্ছে সম্ভবত আপনি যখন লাটে বা এসপ্রেসো বানাবেন তখন দুধটাকে ফোম করার জন্য এটা দেওয়া হয়েছে। এটার ভিউটা আমরা আবার সামনে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, এবং এটা কেমন বুঝতে পারবেন। এখানে এটা হচ্ছে, এটা আবার এই মেশিনটা ডাবল বান্ডার, অর্থাৎ আপনি বেশি করে বানাতে পারবেন, আবার 1 কাপও বানাতে পারবেন। তো এই জন্য এখানে এটা সিস্টেমটা ওনার দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে আপনি ক্যারিজ কেনার পরে কেন আবার নিনজা কিনলেন। মূলত আমরা এইটা কেনার আগে আমরা এই নিনজা কোম্পানিটার অনেক ভিডিও দেখেছি, তো সবাই ভালো বলেছে, এবং এটার সিস্টেমটা অনেক ভালো, এটা একটু আপডেট, যার ফলে আমরা এটা নিলাম।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মেশিন। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যদি বেশি করে বানানো হয় তাহলে এটা এখানে মধ্যে দিয়ে এই জিনিসটাকে এভাবে কভার করে দিবেন। আর এরপরে আপনি যদি এটা দিতে না চান পুরোটা, তাহলে আপনি শুধু এটা দিবেন। এটা দিয়ে এই যে ওয়ান টাইম যেটা, এটা কিভাবে বসে এখানে প্রেস করবেন। তারপর যেটা হবে, আর এটা হচ্ছে পানি দিয়ে, আপনার পানি রাখার জন্য আপনি ইচ্ছা করলে পানির পাঁচটা পিছনে রাখতে পারেন। এটা সাইডে আছে, আমাদের জন্য সাইডে ভালো হবে, এই জন্য সাইড করা। আর আপনি যদি ফ্রেশ কফি করতে চান তাহলে এই যে জিনিসটা এই পাশে এখানে দেখেন, এই জিনিসটা দিয়ে দিচ্ছে নিঞ্জা কোম্পানি। এখানে মাপ দেওয়া আছে, এই কতটুকু কফি দিবেন, পাতা দিবেন এই জায়গার মধ্যে। কম হলে এটা এই পাশটা ইউজ করবেন, বেশি হলে এই পাশটা। তারপরে আপনি যদি এসপ্রেসো বা ক্যাপাচিনো খেতে চান, অর্থাৎ দুধকে ফোম করতে চান, তাহলে এবার বের করে এখানে ধরবেন দুধের ইয়েটা, আর এখানে প্রেস করলে এটা ফোম হতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমরা মেশিন ফিট করেছি। এখানে পানি, যেহেতু আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন খাবো, এই জন্য আমরা আর বড়টা ইউজ করতেছি না, এই দুটা এখানে রেখে দিলাম। আমরা ইউজ করবো হচ্ছে ছোটো কাপ। এই ছোটো কাপের জন্য এখানে আরেকটা সিস্টেম আছে, এটার উপরে কাপটা রেখে আপনি স্টার্ট করতে পারেন। যেটা করতে হবে, আমরা এখানে প্রথমে এইখানে এটা দিই। এর আগে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। এখানে এই অন করার পর এখানে কফির বিনসের দেয়া, তারপরে ছোটোটা দেখা। তো এটা সেট করতে হবে আপনি কত আউন্স নেবেন, 8 আউন্স, 10 আউন্স, 12 আউন্স, এটা বিভিন্ন টাইম দেওয়া আছে। এটা দিয়ে আমরা সেট করে এটা খাবো। এই তো ভালো থাকেন বন্ধুরা, আবার আপনাদেরকে রিভিউ নিয়ে আমি পরবর্তী ভিডিও দেখাবো। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।